হ্যালো বন্ধুরা, আমি নিউট্রিশনিস্ট দেবস্মিতা। আজকে আমি তোমাদেরকে আয়ুর্বেদিক কাঢ়া বানিয়ে দেখাবো। সেটা সর্দি কাশির থেকে আমাদের সবাইকে প্রোটেক্ট করবে। বড় থেকে বাচ্চা সবার জন্য এই ইমিউন বুস্ট ড্রিঙ্ক একদমই পারফেক্ট। কিছু ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি বানিয়ে ফেলছি আয়ুর্বেদিক কাঢ়া। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটা প্যানের মধ্যে ফ্রেশ ওয়াটার, তার মধ্যে নিয়ে নিচ্ছি একদম ফ্রেশ তুলসী পাতা, আর দিয়ে দিচ্ছি কিছু লবঙ্গ, দারচিনি আর কালো গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি থেতো করা আদা। এবার আমি 10 মিনিটসের মতো ভালো করে ফুটতে দেব। এই প্রত্যেক কটা ইনগ্রিডিয়েন্টস হচ্ছে স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের সেল ড্যামেজ হওয়া থেকে প্রোটেক্ট করে। এই ব্যাকটেরিয়া, ফ্লু বা ভাইরাস প্রত্যেকটা কী করে, আমাদের সেলগুলোকে ড্যামেজ করে দেয়। তো এই স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট যদি আমরা ইনটেক করতে পারি প্রত্যেক দিন এরকম কাঢ়া বানিয়ে, তাহলে আমরা অনেকটা আমাদের সেলগুলোকে ড্যামেজ হওয়া থেকে প্রোটেক্ট করতে পারবো, আর এরকম ভাইরাস ফ্লুকে আমরা আটকাতে পারবো হওয়া থেকে। তো এটা বড় থেকে বাচ্চা সবাইকে দিতে পারি। আর আমি শেষে অ্যাড করছি তালমিছরি। এই তালমিছরি খুব ভালো সর্দি কাশি থেকে আমাদেরকে প্রোটেক্ট করে। তো তোমরাও এনজয় করো এই কাঢ়াটা। এটা খেতেও খুব ভালো হয়, টেস্টি হয়, বাচ্চাদেরও খুব ভালো লাগে, বড়দের তো খুবই ভালো লাগে। আমার রিকেরও খুবই পছন্দ এটা। কি বানাচ্ছি সেটা? আমি বানিয়েছি কৃষ্ণ আর কংস ব্লগস দিয়ে। দেখি, রাত দাঁড় করা দেখি। আচ্ছা, এইটা হচ্ছে কৃষ্ণ, আচ্ছা ব্লু কালার। আর এটা হচ্ছে কংস। বাহ, সুন্দর হয়েছে তো। হ্যাঁ, কৃষ্ণ যেমন কংসর থেকে আমাদের সবাইকে বাঁচিয়েছে, তো এরকমই আমরা এই আয়ুর্বেদিক কাঢ়া যদি বানিয়ে রেগুলার বেসিসে খেতে পারি আর সবাইকে খাওয়াতে পারি, তাহলে আমরা এরকম বড় বড় ভাইরাস থেকে নিজেদেরকে খুব ভালোভাবে প্রোটেক্ট করতে পারি। তো তোমরা সবাই ফিট অ্যান্ড ফাইন ফরএভার থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই বাই।